सुप्रिय शिक्षार्थी आसलामु आलैकुम आजकल भिडियो क्लैसे तुम्हारे स्वागतम। प्रिय शिक्षार्थी आशा करी आल्लर रहमते तुम्हारा सबाई भलो आलहमदुल्ला आल्लर रहमते हमी खूब भलो आय शिक्षार्थी करणाकालीन समय आल्लाह पाक रब्बुल आलमीन सकल के सुस्थ रेखे एर आल्लर का आबारो कोटी कोटी शुक्रिया आदाय करछि आलहमदुल्ला। प्रिय शिक्षार्थी देखो हमें आज के सुस्थ आछि तार जन्नो किन्तु सुस्थतार मर्म बुझते पारछिना किन्तु आज के जरा मृत्युर साथे पांजा लड़छे ताराई ठीक बुझते पारछे जे सुस्थ थाका कतटा आल्लार नियामत। प्रिय शिक्षार्थी आसो आमरा सर्वदा सुस्थ थाकार उपायगुलो खुजे बेर करी एवं से अनुजाई काज करी। देखो गत क्लास आमरा पढ़िया आमादेर रचना आमादेर ग्राम रचना आमादेर ग्राम रचनार कौन कौन पैरा पढ़िया बोल तो। हाँ प्रिय शिक्षार्थी आमरा पढ़िया भूमिका तारपरे पढ़ेछिलाम नाम और अवस्थान अवस्थान तारपरे पढ़ेछिलाम लोक संख्या लोक संख्या एरपर पढ़े कि पोशाक परिच्छेद पोशाक परिच्छेद और हे कि पेशा उत्पन्न द्रव्य तैना बोलो उत्पन्न द्रव्य। तब विशेषकर जरा तुम्हारा होमवर्क रखिए तुम्हारे असंख्य धन्यवाद ठीक है। और जरा एखो होमवर्क करा जरा होमवर्क मन कर जे होमवर्क दीबना ता क्यों खूब ही क्षतर मध्य आन जरा होमवर्क दीची ता क्यों प्रतिदिन पढ़ाटा प्रतिदिन कर जरा होमवर्क दीचीना तर का ये पढ़ाटा कि बोझा हो जा कथा बुझते रहो बांगाली हमारे एक अभ्यास आदिओ सवार जो ये कथाटा प्रजोज्य नारा बसिभाग एक जिन मन करी जे कल कर कल के शुरू करब कल करब ये काजटा कल के करब ए रकम करते करते देखा जो प्रतिदिन जी कल बोली 365 दिन हमारे चले जाए विदाय नहीं चले जाए क्यों कल शेष होना की करते एखान उत्तरण एकटाई बा एकमात्र उपाय से ठीक एक्खनी कर आमार जे होमवर्कगुलो छिलो एगुलो जदि तुमि प्रतिदिनेरटा प्रतिदिन शेष करे दाओ ताहले देखबा जे तोमादेर अवश्यई भालो रेजाल्ट होयेछे। सेई साथे बोलछि जारा तोमरा टिउटोरियाल परीक्षा दियेछो आमादेर बेशिरभाग छेले दुई एकजन व्यतीत आमादेर सबाई छेले मेये टिउटोरियाल परीक्षा दियेछो एर मध्ये सबाई किन्तु भालो नाम्बार पाच्छो ना एर एकटाई कारण सेटा होच्छे तोमरा भालो करे पढ़छो ना एबं तोमरा हाथेर लेखागुलो परिष्कार करछो ना। प्रिय शिक्षार्थी पढ़ालेखा सम्पूर्ण निजेर दायित्व एवं सम्पूर्ण निजेर काज एई निजेर काजटाके तोमार अवश्यई भालो करे करते होबे कारण एटाई तोमार भविष्य। प्रिय शिक्षार्थी देखो आमरा आज के आमादेर ग्राम निये जेई पॉइंट निये आलोचना करब सेगुलो आमरा एके एके बोलबो ठीक आछे एगुलो आमादेर रिविसनेर पढ़ा और आमरा आज बोलबो शिक्षा प्रतिष्ठान निये शिक्षा प्रतिष्ठान। देखो शिक्षा प्रतिष्ठान माने होच्छे स्कूल कलेज यूनिवर्सिटी एगुलोके बुझिये थाके। विशेष करे देखो एकटा ग्रामे जदि प्रत्येकटा ग्रामे सरकारी प्राथमिक विद्यालय सम्भव ना तारपरे होच्छे प्रत्येकटा ग्रामे जे कोनो एनजीओर स्कूल आछे जेमन ब्राकेर ब्राकेर होते पारे ग्रामीण बैंकेर होते पारे तारपरे आमादेर एलाका जेमन सीएमईएस आछे एरकम तारपरे होच्छे कि कारितास एगुलो एरा एई सकल प्रतिष्ठान कि करे शिक्षा कार्यक्रम निये विभिन्न समय विभिन्न अंचले कार्यक्रम चालिये जाए। তাহলে এরকম প্রতিষ্ঠান যদি তোমার গ্রামে থাকে তাহলে তুমি তুলে ধরতে পারো কিংবা তুমি বলতে পারো যে আমার গ্রামে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে এবং একটি
নন এমপিও অর্থাৎ হচ্ছে নন এমপিও বলতে গেলে আমরা বেসরকারি বুঝে থাকি, নন এমপিও একটা মাধ্যমিক বিদ্যালয় রয়েছে, ঠিক আছে। প্রাথমিক বিদ্যালয় আমরা সবাই জানি যে ওয়ান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, এখন অবশ্য প্রাক প্রাথমিক নামে আরেকটা শ্রেণী আছে। তাহলে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং আমাদের গ্রামে যে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় আছে সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এখানে নিয়মিত পাঠদান করা হয়। এ সকল কথাগুলো তোমাকে তুলে ধরতে হবে। দেখো, এই আরও এটা তুলে ধরতে হবে যে এই সকল প্রত্যেকটা বিদ্যালয় অর্থাৎ যেই বিদ্যালয়গুলোর কথা তুমি উল্লেখ করবা সেই সকল বিদ্যালয়ে তোমার হচ্ছে ভর্তি কার্যক্রম কখন শুরু হয় সেটা তোমাকে উল্লেখ করে দিতে হবে। যাই, আমাদের বিদ্যালয়ে বা আমাদের গ্রামের বিদ্যালয়ে প্রতি ডিসেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত ভর্তি হয় এবং জানুয়ারির 5 তারিখ থেকেই সেখানে নতুন বইয়ের নতুনভাবে পাঠদান শুরু হয়ে যায়। এখানে একেবারে রাজনৈতিক মুক্ত একটা পরিবেশ বিরাজমান, ঠিক আছে। এগুলো তুমি তুলে ধরতে পারবা। এবং যারা দেখো যেই সকল বিদ্যালয়গুলো এনজিওর, সেই সকল বিদ্যালয়গুলো যেগুলো ঝরে পড়া শিশু তাদেরকে নিয়ে কাজ করে। এবং আমাদের গ্রামে একটা নৈশ বিদ্যালয় আছে যেটা হচ্ছে রাত্রি আমাদের ওই বিদ্যালয়টা খোলা থাকে, এবং যে সকল মানুষ দিনের বেলায় পড়ালেখার সুযোগ হয় না তারা রাত্রি সেখানে পড়ালেখা করতে পারে। এইভাবে তোমার গ্রামের কথাগুলো সুন্দরভাবে সুস্পষ্টভাবে তুলে ধরতে হবে। এরপর দেখো আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের কথা বলা হচ্ছে। বিভিন্ন প্রতিষ্ঠান বলতে গেলে আমাদের বিভিন্ন এনজিও যেগুলো আছে এই সকল প্রতিষ্ঠান থেকে শুরু করে তোমার কমিউনিটি ক্লিনিক, তারপরে হচ্ছে ছোট ছোট বা যেগুলো আমাদের গ্রাম চিকিৎসক বলে থাকি এই সকল ডক্টরখানা, তারপরে হচ্ছে কি যে এনজিওগুলো থেকে যে সকল স্কুল আছে, তারপরে হচ্ছে কি ছোটোখাটো ঋণদান সমিতি আছে বা সমবায় সমিতি আছে, সেগুলো তুমি তুলে ধরতে পারো। বলছে যে দেখো আমাদের গ্রামে যেমন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তেমনি রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান, যেমন পোস্ট অফিস, দাতব্য চিকিৎসালয়, কৃষি অফিস, তাছাড়া আমি যেগুলো বললাম যে তুমি ছোটোখাটো ডক্টরখানা তুলে ধরতে পারো, তারপরে কমিউনিটি ক্লিনিক তুলে ধরতে পারো, তারপরে হচ্ছে কি সমবায় সমিতি কথা বলতে পারো, যে গ্রামের লোকজন মিলে বা গ্রামের গণ্যমান্য ব্যক্তি মিলে একটা সমবায় সমিতি আছে, এখানে থেকে যেগুলো গরিব কৃষক তাদেরকে চাষাবাদ করার জন্য এখান থেকে ঋণ দেওয়া হয়, এবং যখন হচ্ছে কি তাদের ফসল ঘরে আসে ফসল বিক্রি করে তাদের টাকা পরিশোধ করা যায়। এভাবে তুমি কথাগুলো তুলে ধরতে পারো। তারপরে দেখো আমাদের শেষ পয়েন্ট যেটা সেটা হচ্ছে কি হাট বাজার। আমাদের গ্রামে অর্থাৎ প্রত্যেকটা গ্রামেরই দেখবা যে হাট বাজার থাকে, বুঝতে পেরেছ, ও দোকানপাট। প্রত্যেকটা গ্রামেই দেখবা যে হাট বাজার থাকে, কারণ হচ্ছে যেখানে মানুষ বসবাস করে তাদের নিত্য নিমিত্ত যে পণ্যগুলো বা নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো দরকার হয় সেই পণ্যগুলো অবশ্যই হাতের নাগালেই সবাই বিক্রি করে। কথাটা বুঝতে পেরেছ, যে তুমি এইভাবে বলতে পারো যে আমাদের গ্রামে সপ্তাহে দুইটি হাট বসে, আর হচ্ছে হাটটি ছোট অথবা বড় এই কথাটাও তুমি উল্লেখ করতে পারো। যদি এটা উল্লেখ করো তাহলে সবচেয়ে ভালো হয়। তাহলে তুমি এইভাবে বলো যে আমাদের গ্রামে একটা বড় হাট বসে এবং এটা হচ্ছে কি সরকারি হাট, যে হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, যেমন শনিবার ও মঙ্গলবার, বুঝতে পেরেছ। এখানে সকল ধরনের পণ্য কেনা বেচা করা যায়, যেমন এখানে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, যা বিশেষ করে হচ্ছে ধান চাল গম ভুট্টা বা আমাদের যে খাদ্যের যে আমরা যে খাবার খেয়ে থাকি যে দ্রব্যগুলো, সেই দ্রব্যগুলো সহকারে সবজি, যেমন হচ্ছে কি আলু বেগুন পটল, তারপরে হচ্ছে কি কচু ঢেঁড়স শসা কাঁচামরিচ থেকে বিভিন্ন রকমের মশলা জাতীয় দ্রব্য, এছাড়াও তুমি তুলে ধরতে পারো যে মাছ গোস্ত দুধ মুরগি গরুর গোস্ত মহিষের গোস্ত ছাগলের গোস্ত মুরগির গোস্ত এগুলো তোমরা আলাদা আলাদা পার্ট পার্ট করে তুলে ধরতে পারো। তারপরে যে মাছগুলো পাওয়া যায় রুই কাতল মৃগেল
সিলভার কাপ, তারপরে হচ্ছে মাগুর, শিং, বোয়াল, ইলিশ, এই সকল মাছের কথাও তোমরা তুলে ধরতে পারো। এছাড়াও দেখো হাট বাজার যখন একটা জায়গাতে থাকবে তখন হচ্ছে কি আমাদের যে বস্ত্র মৌল মানবিক চাহিদা যে আরেকটা পয়েন্ট আছে সেটা হচ্ছে বস্ত্র, সেই বস্ত্র অর্থাৎ হচ্ছে শাড়ি কাপড়, শার্ট প্যান্ট থেকে শুরু করে ছোটদের কি ছোটদের যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো অনেক ভালো পাওয়া যায়। এছাড়াও সবচেয়ে যেই জিনিসটা ভালো পাওয়া যায় এখানে সকল ধরনের খাবার উন্নত মানের পাওয়া যায় এবং এবং অনেক উন্নত মানের কয়েকটা হোটেল আছে যেই হোটেলগুলোতে খুব গরম গরম খাবার আমরা পেয়ে থাকি। আর সাথে সাথে যে ছোটোখাটো দোকান আছে সেখানে আমাদের গ্যাসের সিলিন্ডার থেকে শুরু করে নিত্য নিমিত্ত বা নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো আমরা এখান থেকে পেয়ে থাকি এবং এভাবেই আমাদের চাহিদা আমরা পূরণ করে থাকি। ঠিক আছে, তোমরা এভাবেই এই কথাগুলো তুলে ধরবা। আর এই যদি তুমি খুব ছোট করে লিখতে চাও তাহলে তুমি খুব সংক্ষেপে লিখবা যে আমাদের গ্রামে দুইটি একটা বড় হাট আছে, এটা সপ্তাহে দুই দিন বসে, তুমি বার উল্লেখ করবা এবং এই দিনগুলোতে আমরা এই সকল পণ্য পেয়ে থাকি এবং খুব সহজে ক্রেতা বিক্রেতার মাধ্যমে এইগুলো বেচা কেনা হয়ে থাকে। শেষ, ঠিক আছে, তাহলে এর সাথেই আমার ক্লাসও শেষ করে দিব প্রিয় শিক্ষার্থী। তাহলে আমাদের যে হোমওয়ার্ক সেই হোমওয়ার্ক হচ্ছে এই তিনটা পয়েন্ট তোমরা অবশ্যই লিখে আগামী বরাবরের মতো যে ক্লাসগুলোতে তোমরা হোয়াটসঅ্যাপে পোস্ট করো সেগুলো অবশ্যই এই ওগুলোর মতোই এটাও পোস্ট করবা। তাহলে আজকে আর কথা না বাড়িয়ে তোমরা সকলেই ভালো থাকো এবং বাড়িতে যেহেতু আছো সেহেতু অবশ্যই পিতামাতার কথাগুলো খুব ভালো করে পালন করো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও ক্লাসে তোমাদের স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থী, সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য মানুষের মধ্যে থেকেও সুস্থ রেখেছে। প্রিয় শিক্ষার্থী, যারা আজকে অসুস্থ, যারা আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তারাই একমাত্র বুঝে যে সুস্থতা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কত বড় নিয়ামত। আসো আমরা সকলে সুস্থভাবে জীবনযাপন করি।